Hello once, welcome back to our YouTube channel, Siddha Simplified Concepts, and myself Abhishek Mukherjee, and let's start our new video. Previous lecture ami era discuss korechhilam functional group ebong how to write organic structures niye. To video deri kore asche tar jonno apnader kache prothomei sorry, karon bortomane kichu korar nei, ektu oshubidha ache. To तो जो सम्भव अपने जो भिडियो तैरि कर देर चेषा कर आज के भिडियो हमारे जे विषय नहीं आलोचना करब आज के जे विषय आलोचना करब से विषयता हे क्लासिफिकेशन अफ अर्गानिक कम्पाउंडस एवं फांगशनल ग्रुपर भित भलोक सुनबे फांगशनल ग्रुपर भित साधारण क्लस नर्मल क्लस और एटाचे फांगशनल ग्रुपर भित आएकटा होच्छे टाइप्स अफ सलभेंट की रकमें सलभेंट जेटाके आमरा द्रावक बोली बांगलाय की रकमें द्रावक होते पारे द्रावक अर्गानिक सलभेंट्स ठीक आछे। तो बेशी देरी ना करे किछु कथा बोले रेखी जे जारा आज के नतून भिवार आछो तारा अवश्य प्रिभियास लेक्चारटा गिए अवश्य देखबे आगे दुटो लेक्चार आछे प्लेलिस्ट आमार आमादेर चैनेले प्लेलिस्ट रेडी करे देवा आछे। तो तोमरा अवश्य সেই প্রিভিয়াস ভিডিওগুলো দেখবে বিকজ অর্গানিক ইজ অল অ্যাবাউট কন্টিনিউটি আর আমি একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করেছি একদম ভূমি থেকে শুরু করেছি তো একদম টপ লেভেলের কোনো চ্যাপ্টার আমি এখনো স্টার্ট করিনি মানে টপ লেভেলের কোনো চ্যাপ্টার আমি এখনো যাইনি তো আমি খুব ধীরে ধীরে এগোচ্ছি বর্তমানে। হ্যাঁ, তো আর যারা ভিডিওটা এখন দেখবে তারা ভিডিও শুরু হওয়ার আগেই লেকচারটা শেয়ার করে দাও অবশ্যই লেকচারটা তারা শেয়ার করে দাও বিকজ শেয়ার না করলে বেশিজনের কাছে এটা পৌঁছাবে না আর তোমাদের এফোর্ট আমাদের দেখা চাই। হ্যাঁ, তো তোমাদের এফোর্ট যত হবে আমরাও ইন্সপায়ার হব তত কাজ করার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে চলো লেট স্টার্ট শুরু করা যাক। তো অর্গানিক কম্পাউন্ডসকে মূলত আমরা নর্মাল প্রথমে কিছু ক্লাসে ডিভাইড করি प्रथम नर्माल क्लस डिवाइड करी जमन धरो अर्गानिक कम्पाउंड के स्टार्ट कर चार्ट बनिए भलोक देखें एखंड लेक्चर शुरू हो जरा एख शेयर करनी शुरू कर दाओ और जरा एख नतून भिवार ता प्लिज आगे भिडियोगो देखे तरह भिडियो देव ना एक प्रब्लेम हो तुम्हारे अर्गानिक मेनटेन करते हैं लेट स्टार्ट। तो अर्गानिक कम्पाउंड के अर्गानिक कम्पाउंड के ना मेनलि टू टाइप्स अफ organic compounds in the world two types one is acyclic and one is cyclic ki bollam cyclic acyclic to ami likhi age acyclic and one is cyclic cyclic mane ring thakbe boddho shringkhol और एसाइक्लिक माने साइक्लिकर विपरीत रिंग थाकबे ना मुक्त श्रृंखल। तो मुक्त श्रृंखल जौगगुलो के आमरा मूलत दुई भागे भाग करते पारी एई एसाइक्लिक कम्पाउंड के टू पार्टसे डिवाइड करा जाए जरा एखन लेक्चर देखछो खाता पेन निये बसे जाओ एकटा पार्ट के डिवाइड करा जाए होच्छे सिम्पल हाइड्रोकार्बन जेगुलो माने मुक्त श्रृंखल सरल ताले सिम्पल चेन डिवाइड करा जाए सेटा होच्छे शाखाजुक्त कि बोललाम शाखाजुक्त ब्रांच चेन। एबार प्रत्येकटार एग्जांपल आमरा देखबो आस्ते आस्ते ठीक आछे। अच्छा साइक्लिके कि साइक्लिके भाग करा जाए दुई भागे एकटा होच्छे होमोसाइक्लिक एकटा होच्छे हेटेरोसाइक्लिक। होमोसाइक्लिक एलिफैटिक अच्छा एरोमेटिक कम्पाउंड के अब दुटो भागे भाग करा जाए
একটা হচ্ছে বেনজিনয়েড আর একটা হচ্ছে নন বেনজিনয়েড টাইপস, একটা হচ্ছে নন বেনজিনয়েড টাইপ কম্পাউন্ডস। আমি লিখলাম না, জায়গা পড়ছে না। তো একটা বেনজিনয়েড, একটা নন বেনজিনয়েড। এবার আসে যাক প্রত্যেকটা সম্পর্কে। সাইক্লিক মানে, সাইক্লিক মানে রিং, জাস্ট লাইক দ্যাট রিং। এটা একটা রিং, এটা বেনজিন, বেনজিন একটা মনিকু মানে পাই বন্ডগুলোকে দেখানো হয়। তো এরকম সাইক্লিক রিং। তো সাইক্লিকের বিপরীত অ্যাসাইক্লিক। অ্যাসাইক্লিকের মধ্যে একটা হচ্ছে সিম্পল চেন, মানে সরল চেন, খুব সিম্পল। আমি আগের দিন বর্ণলাইন ফর্মুলা দেখিয়েছিলাম সিম্পল হাইড্রোকার্বনের ক্ষেত্রে, লং চেনের ক্ষেত্রে। তো বর্ণলাইন ফর্মুলা দিয়ে তুমি তুমি সিম্পল চেনের কিছু কার্বন, জাস্ট লাইক দ্যাট এন পেন্টেন, তারপরে অ্যালকেন, যত অ্যালকেন আছে, ঠিক আছে, অ্যালকেনগুলো আছে, অ্যালকিনগুলো আছে, অ্যালকেন মানে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনগুলো মূলত ওখানে পড়ে। হ্যাঁ, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এরা সিম্পল চেনের মধ্যে পড়ে। হ্যাঁ, মানে এন অ্যালকেন, এন এন অ্যালকেন, মানে এন অ্যালকেন টাইপ বা এন অ্যালকিন টাইপ। না, হোয়াট ইজ এন? ফর অ্যান এক্সাম্পল আমি যদি বলি এন পেন্টেন, দেন এটা মানেটা কি? আগে এই এন জিনিসটার মানে আমি জেনে নিই, তারপরে আমি তোমাকে জিনিসটা বলছি, ঠিক আছে? তো এন কথাটা মানে হচ্ছে নাম্বার, মানে সরি, এন কথাটা মানে হচ্ছে নর্মাল, ইটস নর্মাল। এই পেন্টেন মানে হচ্ছে নর্মাল চেন, কার্বনগুলো যে আছে একই প্লেনের মধ্যে আছে, নর্মাল চেন। তো এই ধরনের, যেমন ধরো মিথেন, মিথেন খুবই একটা সিম্পল, মানে সবথেকে সিম্পলিয়েস্ট হাইড্রোকার্বন হচ্ছে মিথেন, ওকে। তারপরে অ্যালকেন আসে, অ্যালকিন আসে, অ্যালকাইন আসে, সব এন চেন, এন এন জাস্ট মিন নর্মাল, নর্মাল চেনস। তো সেগুলো হচ্ছে ইয়েস সিম্পল চেনের মধ্যে পড়ে। আচ্ছা, নেক্সট হচ্ছে ব্রাঞ্চ চেন। ব্রাঞ্চ চেনের মধ্যে কারা পড়ে? যারা আইসো, যারা আইসো মানে টু ডিগ্রি, আইসো মানে অ্যাকচুয়ালি থ্রি ডিগ্রি বা ফোর ডিগ্রি যারা আছে, তারা মূলত থ্রি ডিগ্রি বা ফোর ডিগ্রি হাইড্রোকার্বন যারা আছে, তারা মূলত হচ্ছে ব্রাঞ্চ চেনের মধ্যে পড়ে। এবার হাইড্রোকার্বন মানে কি? হাইড্রোকার্বন মানে হচ্ছে হাইড্রোজেন আর কার্বন শুধুমাত্র থাকবে, দ্যাটস ইট, দ্যাটা হচ্ছে হাইড্রোকার্বন। তো এরকম অনেক হাইড্রোকার্বন আছে, বা হাইড্রোকার্বনের মতো অ্যালকোহল, ফেনল, ইথার, এরকম প্রচুর কম্পাউন্ডস আছে যাদের মধ্যে আইসো মানে ব্রাঞ্চ দেখতে পাওয়া যায়। ফর অ্যান এক্সাম্পল আমি একটা খুব সিম্পল এক্সাম্পল ধরি, ধরো ধরো এটা একটা অ্যালকোহল, এটা একটা কম্পাউন্ড। এবার এই কম্পাউন্ডে কটা কার্বন? এক, দুই, তিন, চার। এটা হচ্ছে আইসোপ্রোপানল, এটার নামটা কি আইসো? কেন আইসো? মানে এগুলোকে কেন ব্রাঞ্চ বা শাখা বিশিষ্ট কেন বলা হচ্ছে? কারণ তুমি ভালো করে লক্ষ্য করে দেখবে, এইটা এটা একটা চেন, এবার এই চেন দিয়ে একটা শাখা বেরিয়ে গেছে উপরের দিকে, এই শাখাটা বেরিয়ে গেছে, তো যার জন্য এটা হয়ে গেল কি আইসো। ফর অ্যান এক্সাম্পল আরেকটা শাখা যদি থাকতো, মানে টার্শিয়ারি, মানে অ্যাকচুয়ালি এই কার্বনটাকে আমরা বলবো, এই কার্বনটাকে আমরা অ্যাকচুয়ালি বলবো থ্রি ডিগ্রি। এবার থ্রি ডিগ্রি মানে টার্শিয়ারি। এবার টার্শিয়ারি, সেকেন্ডারি, প্রাইমারি কোনগুলোকে বলা হয় আমি একটু এটাও বলে রাখি, এটা মনে হয় আমি আগে আগে বলি নাই। তো থ্রি ডিগ্রিটা হচ্ছে, ধরো কোনো কার্বন যদি পার্শ্ববর্তী তিনটা কার্বন, তিনটা কার্বনের সঙ্গে যুক্ত থাকে, তো ইট উইল বি নোন এস থ্রি ডিগ্রি। এবার এই কার্বনের সঙ্গে একটা হাইড্রোজেন থাকবে, ভ্যালেন্সি কমপ্লিট করার জন্য প্রিভিয়াস লেকচার অবশ্যই দেখবে। তো তো সেই হাইড্রোজেনটাকেও কাউন্ট করা হবে থ্রি ডিগ্রি হাইড্রোজেন। এবার থ্রি ডিগ্রি হাইড্রোজেন আর থ্রি ডিগ্রি কার্বন, থ্রি ডিগ্রি কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকে সেটাই হচ্ছে থ্রি ডিগ্রি হাইড্রোজেন। বাট রিমেম্বার দ্যাট ফোর ডিগ্রি আমি ব্যাপারটা বলি। চার ডিগ্রি মানে কি? তিনটার সঙ্গে যুক্ত আছে তিন ডিগ্রি, দুটোর সঙ্গে যুক্ত থাকলে টু ডিগ্রি, একটার সঙ্গে যদিও যুক্ত থাকতো ওয়ান ডিগ্রি, আজকে যদিও চারটা কার্বন, মানে এই কার্বনটা যদি আজকে চারটা কার্বনের সঙ্গে যুক্ত থাকতো, ওয়ান টু থ্রি ফোর, এরকম চারটা কার্বনের সঙ্গে যুক্ত থাকতো, তাহলে হয়ে যেত কোয়াটারনারি বা ফোর ডিগ্রি হাইড্রোকার্বন। কি বলতো? ফোর ডিগ্রি হাইড্রোকার্বন। এবার ফোর ডিগ্রি হাইড্রোকার্বন মানে ওর ভ্যালেন্সি কমপ্লিট, চারটা বন্ড করে ফেলছে, ও আর হাইড্রোজেন করবে না। তো দ্যাট মিন্স ফোর ডিগ্রি হাইড্রোজেনের কোনো এক্সিস্টেন্স কিন্তু নেই। ফোর ডিগ্রি হাইড্রোজেন মানে আলাদা করে কোনো হাইড্রোজেন না, নাই, ফোর ডিগ্রি হাইড্রোজেন হয় না কিন্তু, ওয়ান ডিগ্রি, টু ডিগ্রি, থ্রি ডিগ্রি, তিনটা হাইড্রোজেন হয় আর চার রকমের হয়। এবার কোয়াটারনারিকে অনেক সময় কী হয়, নিও বলা হয়, এটাকে নিও, নিও কার্বনও বলা হয়। তো এই সবগুলো এই ক্যাটাগরির মধ্যে আছে, মানে এই ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে?
নেক্সট হচ্ছে সাইক্লিক, সাইক্লিক তো বললাম আমি, সাইক্লিক মানে যে বন্ড মানে শৃঙ্খল আছে, এ সাইক্লিক মানে বিপরীত, সাইক্লিকের উল্টো, রিং নেই কোনো, কোনো শাখা নেই। আচ্ছা এবার সাইক্লিকের মধ্যে একটা কথা বলা আছে হোমোসাইক্লিক, আর আরেকটা কথা বলা আছে হেটেরোসাইক্লিক। আমি আগে হোমোসাইক্লিকটা বলি, হোমোসাইক্লিকটা মানে হচ্ছে সেই সেই সকল সাইক্লিক কম্পাউন্ড, সেই সকল বদ্ধ শৃঙ্খল যৌগ, জৈব যৌগ, যেই জৈব যৌগগুলোর মধ্যে শুধুমাত্র রিংয়ের মধ্যে, রিং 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 মানে বুঝো তো, রিং মানে শাখা, মানে সরি রিং মানে হচ্ছিল একটা মানে কি বলবো চক টাইপের, জাস্ট লাইক দ্যাট। তো রিংয়ের মধ্যে শুধুমাত্র কার্বন, শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন অনলি এক্সিস্ট করবে। হোমোসাইক্লিক, এবার হোমোসাইক্লিকের মধ্যে অ্যালিফ্যাটিকও হতে পারে। হ্যাঁ এবার আচ্ছা অ্যালিফ্যাটিক কম্পাউন্ডও কিন্তু সিম্পল সিম্পল চেন হতে পারে, ঠিক আছে, অ্যালিফ্যাটিক কম্পাউন্ডের মধ্যেও সিম্পল চেন হতে পারে, যেমন অ্যালকেন। অ্যালকেনগুলো আমি বন্ডলাইন ফর্মুলা দিয়ে দেখাচ্ছি, তার মানে ভেবো না আমি এগুলো পাহাড় আঁকাচ্ছি, পাহাড় না কিন্তু এটা, এটা বন্ডলাইন ফর্মুলা দিয়ে দেখাচ্ছি। তো মানে হোমোসাইক্লিক মানে ওই সাইকেলটার মধ্যে মানে চক্রটার মধ্যে শুধুমাত্র, মানে এটা যদি একটা ছয় মেম্বার রিং আর ছয় সদস্য, ছয়টা সদস্য মানে 1 2 3 4 5 6, ছটা কার্বন তাহলে ছটা সদস্যের রিং। আর বন্ডলাইন ফর্মুলা নিয়ে আমি ডিটেল আগে ভিডিওতে বলে দিচ্ছি, বারবার একই জিনিস বললে কিন্তু হবে না, বারবার একই জিনিস আগে মানে ভিডিওতে বলা সম্ভব না। তো হ্যাঁ, তো এই কার্বনের এবং কার্বন এবং হাইড্রোজেন, ঠিক আছে, তো সেই সকল কম্পাউন্ডগুলোকে বলা হোমোসাইক্লিক, যেখানে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন এক্সিস্ট করে। এবার অ্যালিফ্যাটিক কম্পাউন্ডগুলোর মধ্যে সাইক্লিক কম্পাউন্ড হতে পারে, এটা তো একটা সাইক্লিক কম্পাউন্ড, এটার নাম হচ্ছে সাইক্লোহেক্সেন। এরকম আরও হতে পারে, তুমি ডবল বন্ড দিয়ে দিলে সাইক্লোহেক্সা ডাই ইন, তুমি এখানে এটা হয়ে গেলে সাইক্লোহেক্সা সাইক্লোহেক্সাইন হয়ে যেত, এটা সাইক্লিক অ্যালকাইন হয়ে যেত। দেখো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এরা সাইক্লিকও হতে পারে, সিম্পল চেনও হতে পারে, সিম্পল চেনের মধ্যেও আসে, অ্যালিফ্যাটিক মধ্যেও আসে। নেক্সট ইজ অ্যারোম্যাটিক, নেক্সট ইজ অ্যারোম্যাটিক, ঠিক আছে। অ্যারোম্যাটিক কম্পাউন্ড সম্পর্কে আপাতত মানে ডিটেল বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, অ্যারোম্যাটিক কম্পাউন্ডের আলাদাই চ্যাপ্টার হবে, হ্যাঁ আলাদা একটা চ্যাপ্টার পাওয়া যাবে। এবার অ্যারোম্যাটিক কম্পাউন্ডের চরিত্রটা না একটু অন্যরকম, সো অ্যারোম্যাটিক কম্পাউন্ড সম্পর্কে যদি এখন আমি বলা শুরু করে দিই এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো খুব বাজে হয়ে যাবে জিনিসটা। আপাতত তুমি জেনে রাখো যে অ্যারোম্যাটিক কম্পাউন্ডগুলো জাস্ট লাইক বেঞ্জিন, একটা খুব সিম্পল অ্যারোম্যাটিক কম্পাউন্ড যেটা হচ্ছে বেঞ্জিন। বাট বেঞ্জিনের এবার অ্যারোম্যাটিক কম্পাউন্ডগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বেঞ্জিনয়েড, একটা হচ্ছে নন বেঞ্জিনয়েড। এর মানেটা কি? বেঞ্জিনয়েড মানে হচ্ছে সেই সকল অ্যারোম্যাটিক কম্পাউন্ড যেগুলোর মধ্যে বেঞ্জিন রিং, যেগুলোর মধ্যে বেঞ্জিন রিং ইনভলভ আছে। ফর অ্যান এক্সাম্পল আমি যদি বলি, জাস্ট এ মিনিট, ধরো পে অ্যাটেনশন, বেঞ্জিন, বেঞ্জিনের পাইবনটাকে এভাবে যেহেতু সবসময় ঘুরতে থাকে তো মাঝখানে একটা বড় গোল্লা দিয়ে দেওয়া হয়। এবার এখানে একটা মজার জিনিস আমি তোমাদেরকে বলে রাখি, বেঞ্জিনের এই পাইবনের যে মুভমেন্টটাকে অনেকে না খুব কঞ্জুসি করে একটা পুটলির মতো একটা ছোট গোল্লা দিয়ে দেয়, এইটা না দিবে না কোনো, এই মাঝখানের গোল্লাটা কঞ্জুসি করার দরকার নেই, বড় করে গোল্লাটা দিবে, এই গোল্লাটা বড় করে দিবে নর্মালি যখন লিখবে, আর যখন রিয়াকশন, এই কথাগুলো মাইন্ডেড নোট করতে হবে, আর যখন রিয়াকশন মেকানিজম ড্র করবে তখন বেঞ্জিনের পাই বন্ডগুলোকে কনজুগেশন করে করে তোমাকে শো করতে হবে, ঠিক আছে। আচ্ছা অ্যারোমেটিক কম্পাউন্ডের কথা বলি, তো বেঞ্জিনয়েড, বেঞ্জিনয়েড মানে একটু আগে বললাম যে যেগুলো যেগুলোর মধ্যে বেঞ্জিন রিং আছে, যে হাইড্রোকার্বনগুলোর মধ্যে বেঞ্জিন রিং আছে সেগুলো মূলত অ্যারোমেটিক কম্পাউন্ড হিসেবে কাজ করে। এবার বেঞ্জিনয়েড কি? সেগুলো হচ্ছে বেঞ্জিনয়েড, আর বেঞ্জিন নিজে, বেঞ্জিন ইটসেলফ অ্যাজ এ অ্যারোম্যাটিক কম্পাউন্ড। ওকে লেট মি শো ইউ, দিস ইজ এ ওয়াটার বোটল। এবার মজার বিষয়টা কি, বেঞ্জিন হুবহু জলের মতো দেখতে হয়, কালারলেস, বেঞ্জিন হুবহু জলের মতো কালারলেস দেখতে হয়। ইনফ্যাক্ট বেঞ্জিন জলের থেকেও খুব হালকা হয়, আপেক্ষিক গুরুত্ব জলের থেকে কম হয়, বেঞ্জিন ইজ লাইটার দেন ওয়াটার। তো তোমাকে যদি বোতলের মধ্যে
জল দিয়েছে না বেনজিন দিয়েছে তুমি বুঝতে পারবে না। বেনজিন এটা খুব সাধারণ তরল পদার্থ, এরকমই জলের মতো ট্রান্সপারেন্ট লিকুইড, কালারলেস লিকুইড, ট্রান্সপারেন্ট লিকুইড, বাট ইউ কান্ট। আর বেনজিনের গন্ধ ধরে তুমি বুঝতে পারবে না আচ্ছা অ্যারোমেটিক না। অ্যারোমেটিক কম্পাউন্ড সম্পর্কে মানুষের আগে ধারণা ছিল যে যে সকল জৈব যৌগগুলোর মধ্যে একটা সুগন্ধি আসে, সুগন্ধ আসে, সেগুলোই অ্যারোমেটিক হয়। বাট অ্যারোমেটিক শুধুমাত্র সেগুলো হয় না, সুগন্ধ ছাড়া মানে গন্ধ ছাড়া, দুর্গন্ধ এবং সুগন্ধ এবং গন্ধ ছাড়া, গন্ধহীন, সুগন্ধ, দুর্গন্ধ, তিন প্রকারেরই কম্পাউন্ড অ্যারোমেটিসিটি শো করে। এদের তিন রকমেরই অ্যারোমেটিক কম্পাউন্ড পৃথিবীতে পাওয়া যায়। ল্যাবরেটরিতে দুর্গন্ধ থেকে দুর্গন্ধতম কম্পাউন্ডও পাওয়া গিয়েছে, আর সুগন্ধ থেকে সুগন্ধতম কম্পাউন্ড তোমাদের বাড়িতে আছে ন্যাপথলিন, তোমরা আলমারিতে দাও, আমরাও দেই। তো শুরু করা যাক। অ্যারোমেটিক কম্পাউন্ডে যে বেঞ্জিন হয়, তো যেগুলোর মধ্যে এবার এক্সাম্পল কি দেখো, বেঞ্জিন নিচে একটা এক্সাম্পল, নেক্সট এক্সাম্পল হচ্ছে অ্যারোমেটিক কম্পাউন্ডে পড়বে ধরো অ্যানিলিন, এটা একটা এক্সাম্পল অ্যানিলিন, আমি উপরে লিখছি বা নিচে লিখলে দেখা যাবে না, অ্যানিলিন। তো অ্যানিলিন ছাড়া আরেকটা আছে ফেনল, এই এটা ফেনল, আদারওয়াইজ এই টলুইন, টলুইন আছে, তারপরে ক্লোরোবেঞ্জিন আছে, কত আছে তাই না, তারপরে আরো আছে এই একটা প্যারাক্রেসল, এগো সরি এটার নাম প্যারাক্রেসল, এটার নাম হচ্ছে পাইরোগ্যালল, হ্যাঁ, তারপরে এটার নাম হচ্ছে ক্যাটেকল, ক্যাটেকল, পাইরোগ্যালল, ক্রেসল, প্যারাক্রেসল, হ্যাঁ। তো এরকম প্রচুর আছে, আরও আছে যদি বলো, তিন চারটা একসঙ্গে, তিন দুটো বেঞ্জিন রিং এক্সিস্ট করে একসঙ্গে, একসঙ্গে দুটো বেঞ্জিন রিং এক্সিস্ট করে, ন্যাপথালিন, এটা আমাদের চিরপরিচিত ন্যাপথালিন, তারপরে আরও আছে একসঙ্গে তিনটা বেঞ্জিন রিং এক্সিস্ট করে, এটা হচ্ছে অ্যান্থ্রাসিন। এই অ্যারোমেটিক তিন নম্বর রিংটা একটা কম্পাউন্ড আছে, সরি, এখানে এক্সিস্ট করে, সো ইট উইল বি অ্যাজ এ ফিনান্থ্রিন, এটার নাম হচ্ছে ফিনান্থ্রিন। এরকম প্রচুর আছে অ্যারোমেটিক কম্পাউন্ড প্রচুর পৃথিবীতে আছে, তো আমি নাম বলা শুরু করলে শেষ হবে না। আর নন বেঞ্জিনয়েডের মধ্যে কোনগুলো পড়ে, যেগুলোর মধ্যে বেঞ্জিন রিং নাই, মানে যেগুলোর মধ্যে বেঞ্জিন রিং নাই, বেঞ্জিন রিং আর সাধারণ এই বেঞ্জিন রিংও মৌচাকের মতো দেখতে হয়, এই বেঞ্জিন রিং আর এই সাধারণ এই রিংয়ের মধ্যে পার্থক্য আছে, এই একটা রিং, এটাও একটা রিং, দুটোর মধ্যে আলাদা, দুটোর প্রপার্টি সম্পূর্ণ আলাদা। এটা একটা অ্যালকেন, সাইক্লিক অ্যালকেন, এটা একটা অ্যারোমেটিক যৌগ, হ্যাঁ, এটা কোনো সাধারণ কোনো জিনিস না। তো এটা যেন খেয়াল থাকে, আমি তোমাদেরকে আইডেন্টিফাই করা শেখাচ্ছি এদেরকে কী করে চিনতে হয়। নন বেঞ্জিনয়েডের মধ্যে তুমি এগুলো পাবে, নন বেঞ্জিনয়েডের মধ্যে একটা এক্সাম্পল যদি ধরো, নন বেঞ্জিনয়েডের মধ্যে তুমি যদি ধরো, যেমন এটা খুব অকওয়ার্ড এক্সাম্পল দিই আমি, প্রোপাইলিয়াম, এটা হচ্ছে প্রোপাইলিয়াম ক্যাটায়ন, এটা নোট করে রাখতে পারো, এটা হচ্ছে সেভেন মেম্বার, ঠিক আছে, এটা সাত মেম্বার রিং, সাতটা কার্বন মিলে এটা তৈরি হয়েছে, ইট ইস প্রোপাইলিয়াম ক্যাটায়ন, এটা অ্যারোমেটিক যৌগ একটা, এটা একটা অ্যারোমেটিক কম্পাউন্ড, হ্যাঁ, উইথ অ্যারোমেটিক কার্বোক্যাটায়ন, এটা একটা নন বেঞ্জিনয়েড যৌগ, তুমি এটাকে নন বেঞ্জিনয়েড ক্যাটাগরিতে তুমি ফেলতে পারো, বিকজ ইটস নট অ্যারোমেটিক, মানে ইটস অ্যারোমেটিক, অ্যারোমেটিক বাট নন বেঞ্জিনয়েড, মানে এটার মধ্যে বেঞ্জিনিয়ারিং ইলভলভ নেই, দেখতে বেঞ্জিনিয়ারিং হল কিন্তু সেভেন মেম্বার, সপ্তভুজাকার, ওকে। সো ইয়েস, নেক্সট হচ্ছে লাস্ট যেটা পড়ে আছে হেট্রোসাইক্লিক, তাহলে হোমো হয়ে গেল, অ্যারোমেটিক হয়ে গেল, নন বেঞ্জিনয়েড হয়ে গেল, আর সিম্পল ব্রাঞ্চ অ্যালিসাইক্লিক, বাকি আছে হেট্রোসাইক্লিক। হেট্রোসাইক্লিক মানে, হোমোসাইক্লিক মানে কি ছিল, যেই রিংগুলোর মধ্যে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি, হেট্রোসাইক্লিক মানে কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য একটা অ্যাটম দিয়ে রিং তৈরি এরকম একটা কম্পাউন্ড। হেট্রোসাইক্লিক মানে এই নয় যে ওর মধ্যে কার্বন এবং হাইড্রোজেন থাকবে না, হাইড্রোজেন কার্বন ছাড়া তো হবেই না, কার্বন এবং হাইড্রোজেন ছাড়া কোনো অর্গ্যানিক কম্পাউন্ড হবে না। তো হেটেরোসাইক্লিক কথার মানে এই নয় যে কার্বন নাই, কার্বন উধাও, নো,
কার্বন হাইড্রোজেন থাকবে, সাথে কিছু মানে কিছু বেশি তড়িৎ ঋণাত্মক কম্পাউন্ড, সালফার, অক্সিজেন, নাইট্রোজেন, যত হ্যালোজেন আছে, ঠিক আছে, এরা থাকবে। তো একটা এক্সাম্পল দিই, এরকম প্রচুর এক্সাম্পল হবে। হেটারোসাইক্লিক কম্পাউন্ডের খুব পপুলার এক্সাম্পল হচ্ছে ফিউরান, ফিউরান হেটারোসাইক্লিক কম্পাউন্ড, ফিউরান এটাও একটা অ্যারোমেটিক কম্পাউন্ড। সুতরাং হেটারোসাইক্লিক কম্পাউন্ডের মধ্যে যে অ্যারোমেটিক পড়ে না এটাও বলা ভুল হবে, মানে আমি করে নাই, বাট হেটারোসাইক্লিক কম্পাউন্ডের মধ্যে ওইভাবে কোনো পার্ট করা যায় না। হ্যাঁ, হেটারোসাইক্লিক কম্পাউন্ড, মাইন্ড ইট, হেটারোসাইক্লিক কম্পাউন্ডের মধ্যেও অ্যারোমেটিক কম্পাউন্ড আছে। এটা নিজে, এটা এই কম্পাউন্ডটার নাম হচ্ছে ফিউরান, এই ফিউরান, এই ফিউরান নিজেও একটা অ্যারোমেটিক কম্পাউন্ড। এবার কি করে অ্যারোমেটিক, কিসের জন্য অ্যারোমেটিক, কি এমন অ্যারোমেটিক ক্যারেক্টার, সেগুলো আমরা আসবো, একটু দেরি হবে, বিকজ অ্যারোমেটিক কম্পাউন্ড বুঝতে গেলে আরো অনেক প্যারামিটার তোমাদেরকে জানতে হবে। আরো একটা এক্সাম্পল দিই, তোমাকে বেঞ্জিন রিং এর মতো দেখতে হয়, এই এটার নাম হচ্ছে পিরিডিন, এটার নাম হচ্ছে পিরিডিন। এই ডিএনএর মধ্যে থাকে না পিরিডিন, নাইট্রোজেন বেস, এই যে নাইট্রোজেন বেস বলে যে বায়োলজি পড়তা, ওটা হচ্ছে পিরিডিন, ক্লাস টেন আই থিঙ্ক পড়েছো পিরিডিন বেস, ঠিক আছে। তারপরে আরেকটা আছে পাইরান, পাইরান আছে, এটাও অ্যারোমেটিক কম্পাউন্ড। হেটারোসাইক্লিক কম্পাউন্ডের মধ্যে অ্যারোমেটিক কম্পাউন্ডও আছে। আচ্ছা, তার মানে কি খালি হেটারোসাইক্লিক কম্পাউন্ড কি খালি অ্যারোমেটিকই হবে, আর অন্য কোনো কম্পাউন্ড হেটারোসাইক্লিক হবে না? আরে কে বলেছে, অবশ্যই হবে। এই যে শুধু সাইকেল, শুধু সাইকেল আর মাঝখানে নাইট্রোজেন, সবগুলো কার্বন হাইড্রোজেন, মাঝখানে কোনো ডবল বন্ড বা কিচ্ছু নেই, ইটস দ্য নর্মাল একটা কম্পাউন্ড, হেটারোসাইক্লিক কম্পাউন্ড। আমি এটা বললাম যে কি পাইরান, পাইরানটা কিছুই না, পাইরান হচ্ছে নাইট্রোজেন থাকবে, এই জাস্ট পাইরান, পাইরান হয়ে গেল। তারপরে একটা আছে থায়োফিন, এই যে থায়োফিন পাইরাসের, পাইরান হচ্ছে নাইট্রোজেনের একটা বেস থাকবে, এই সেটা হচ্ছে পাইরান, দ্যাটস ইট। তো এই হলো আমাদের ক্লাসিফিকেশন অফ অর্গ্যানিক কম্পাউন্ডস ইন নর্মাল, নর্মালি এভাবে ক্লাসিফিকেশন করা যায়। আর একটা হচ্ছে ফাংশনাল গ্রুপের বেসিসে ক্লাসিফিকেশন করা যায়। তো যারা নোট করনি, ভিডিওটা ব্যাক করো, নোট করতে শুরু করে দাও। এক মিনিট, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ফাংশনাল গ্রুপের ভিত্তিতে কি করে অর্গ্যানিক কম্পাউন্ডের ক্লাসিফিকেশন হয়। ফাংশনাল গ্রুপের ভিত্তিতে যেটা ক্লাসিফিকেশন করা হয়, প্রথমে আমরা ক্লাসিফাই করব কি করে, জাস্ট নর্মাল, যেখানে শুধুমাত্র কার্বন থাকবে আর হাইড্রোজেন থাকবে, নর্মাল, নর্মালি অ্যাকর্ডিং টু ফাংশনাল গ্রুপ, ঠিক আছে। তার মধ্যে কারা কারা আছে, অ্যালকেন আছে, অ্যালকাইন আছে, অ্যালকিন আছে, তারপরে বেনজিন আছে, ফিনাইল আছে, ফিনাইল মানে বেনজিন, ঠিক আছে। তো এরা হচ্ছে নর্মালি, এদের এদের মধ্যে শুধু কার্বন এবং হাইড্রোজেন ছাড়া আর কিচ্ছু নেই। হ্যাঁ, এর সিঙ্গেল বন্ড, এর ডবল বন্ড, এর ট্রিপল বন্ড, এর ডবল বন্ড, এর একটা বিচিত্র বন্ড, আমি আপাতত বিচিত্র বন্ড বলছি, কারণ এটা নর্মাল ডবল বন্ডের মতো না, বেনজিনের শো করে দেই এই ডবল বন্ডটা, আর অ্যালকিনের মতো নর্মাল ডবল বন্ডের মতো না। সো দিস ইজ অ্যান্ড দিস ইজ নট সেম, এটা আলাদা, মানে নট সেম, হ্যাঁ, তো কনফিউজ হবে না। তো নর্মালি কার্বন আর হাইড্রোজেনের ভিত্তিতে এইভাবে একটা ডিভাইড করা যায়। আর একটা হচ্ছে অক্সিজেন থাকবে, অক্সিজেনযুক্ত অর্গ্যানিক কম্পাউন্ডস, মানে অক্সিজেনযুক্ত ফাংশনাল গ্রুপের বেসিসে, অক্সিজেনযুক্ত ফাংশনাল গ্রুপের বেসিসে কারা কারা থাকবে,
চলো সেটাও দেখে নেওয়া যাক। সবার আগে তো কার্বনিল থাকবে, অক্সিজেন যুক্ত তাহলে কার্বনিল থাকবে। নাম্বার ওয়ান ইজ অ্যালডিহাইড, এটা হচ্ছে অ্যালডিহাইড, নাম্বার ওয়ান অ্যালডিহাইড। আর কি কি থাকতে পারে? কিটোন থাকতে পারে, অ্যালডিহাইডে কিটোন একে অপর আইসোমারও বলতে পারো। হ্যাঁ, কিটোন গ্রুপ যেটা আছে এটা হচ্ছে এটা কিটো গ্রুপ। এবার এই কিটো গ্রুপটা কি করে, সবসময় না তোমার কম্পাউন্ডের মাঝে থাকবে, তো কিটো গ্রুপকে কখনো একদম চেন মানে একটা জৈব যৌগের শৃঙ্খলের সাইডে ঠেলে দিবে না। অ্যালডিহাইড সবসময় সাইডে থাকে, কিটোন সবসময় মাঝখানে থাকে। তারপরে কার্বক্সিলিক অ্যাসিড হবে, এ একটা কার্বক্সিলিক অ্যাসিড, ঠিক আছে। তারপরে এস্টার হবে, কার্বক্সিলিক অ্যাসিড। তারপরে ইথার হবে একটা, ইথার। আচ্ছা, ইথারের ব্যাপারটা আমি একটু নতুন করে বলে রাখি। ইথার কোনো সিম্পল জিনিস না, ইথার ধরো জাস্ট লাইক দ্যাট। তারপরে ইথার আছে অক্সিজেন যুক্ত, আমি বলছি অক্সিজেন যুক্ত, যেরকম ইথার, কার্বক্সিলিক অ্যাসিড, তারপরে অ্যালডিহাইড, কিটোন, ঠিক আছে। তো এগুলো। এবার আমি আসি আরেকটা, যেটা হচ্ছে আমি মুখে বলছি সব কিছু বোর্ডে লেখা সম্ভব না, একটু বোর্ডটা জায়গাটা একটু কম আছে, তো লিখে যাও লিখে যাও। নেক্সট হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের ডেরিভেটিভ। এবার ডেরিভেটিভ মানে কি? আচ্ছা, ডেরিভেটিভ মানে আমি যেটা বললাম, এটা কি কার্বক্সিলিক অ্যাসিড, ডিডিএক্স অফ কার্বক্সিলিক অ্যাসিড? এটা কি ডিডিএক্স অফ কার্বলিক, এটা কি আমি কি এটা বলতে যাচ্ছি? নো, এটা না। কার্বক্সিলিক অ্যাসিডের ডেরিভেটিভের অর্থ এটাই, কার্বক্সিলিক অ্যাসিডের ডেরিভেটিভ মানে হচ্ছে আরও কিছু অর্গ্যানিক কম্পাউন্ড যেগুলো কার্বক্সিলিক অ্যাসিডের হাইড্রোজেনগুলোকে রিপ্লেস করে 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 এসেছে, রিপ্লেস করে হাইড্রোজেনগুলোকে। ওএইচ গ্রুপ, কার্বক্সিলিক অ্যাসিডের গ্রুপটা কি? COOH। কখনো এই শুধুমাত্র হাইড্রোজেনটাকে সরিয়ে দিয়ে আরেকটাকে এসেছে ভাই তুই আয়, আবার কখনো কখনো এই পুরো দুইটাকে মানে দুটো ওএইচ গ্রুপ হিসাবেও বার করে দিয়ে নতুনকে এনেছি ভাই তুই আয়। তো তারা এরকম দুটো কম্পাউন্ড আছে, এরকম দুটো অর্গ্যানিক কম্পাউন্ড আছে, খুব গুরুত্বপূর্ণ কম্পাউন্ড ক্লাস টুয়েলভে, ক্লাস ইলেভেনে এবং পরবর্তীতে বিএসসিতে তো ভাই জবরদস্ত। তো এবার এই কম্পাউন্ডের মধ্যে যদি শুধু হাইড্রোজেনকে রিপ্লেস করে দেয় আরেকটা যদি আসে, কি আসে? অ্যালকিল গ্রুপ আসতে পারে। যখন একটা অ্যালকিল গ্রুপ আসবে বা অ্যারোমেটিক মানে বা অ্যারাইল গ্রুপ আসবে, অ্যালকিল গ্রুপ, অ্যারাইল গ্রুপ, এরকম কিছু যখন আসবে, দেন ইট উইল বি কল্ড, কি কল্ড? ইট উইল বি কল্ড স্টার। এবার অ্যারাইল গ্রুপও আসতে পারে, আমি স্ল্যাশ দিয়ে এখানে লিখে দিলাম। অ্যারাইল গ্রুপ শুধুমাত্র হাইড্রোজেনকে রিপ্লেস করে, তাছাড়া এই ওএইচকে রিপ্লেস করে, এই পুরো ওএইচকে অক্সিজেন এবং হাইড্রোজেনকে রিপ্লেস করে আরেকটা গ্রুপ আসতে পারে, অ্যামিন গ্রুপ। অ্যামিন গ্রুপ যদি আমি ঢোকাই, আমি যদি এখানে অ্যামিন গ্রুপ ঢোকাই, আমি যদি এখানে অ্যামিন গ্রুপ ঢোকাই, তাহলে সেই কম্পাউন্ডটার নাম হবে, কি নাম হবে? অ্যামাইড। এই নামটা ভালো করে মনে রাখতে হবে, অ্যামাইড। কিংবা আমি যদি আরো উপায় আছে, আমি যদি ওএইচ গ্রুপটাকে সরিয়ে দিয়ে একটা হ্যালোজেন কে আনি, এক্স ফর হ্যালোজেন, ক্যাপিটাল এক্স নট স্মল এক্স, যে কোনো হ্যালোজেন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ফ্লুরিন, হ্যালোজেন কে আনি, তাহলে এই সংকেতটা হয়ে যাবে আর সিও এক্স, রিপ্লেস করে দিচ্ছি। তাহলে এক্স মানে যে কোনো হ্যালোজেন আসতে পারে, সেটা আমি আমার ইচ্ছা আমি কোনটাকে আনবো, তাহলে সেটার নাম হবে অ্যাসাইল হ্যালাইড বা অ্যাসিড হ্যালাইড। আর এই গ্রুপটাকে তখন বলা হবে অ্যাসাইল গ্রুপ। গ্রুপ শুনে আমার একটা কথা মনে পড়লো, হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও লাস্টে বলবো জিনিসটা। তো দিস ইজ দ্য প্রসিডিওর। এই আরও মানে এটা এরা হচ্ছে কার্বক্সিলিক থেকে জন্ম নিয়েছে, এটা জন্ম কোথ থেকে? কার্বক্সিলিক অ্যাসিড থেকে, কার্বক্সিলিক অ্যাসিড থেকে, তাই না? এবার আমি যদি আরও আর একটা কার্বক্সিলিক অ্যাসিডকে টেনে নিয়ে আসি, মানে এইখানে যদি ওএইচের জায়গায় আরেকটা যদি গ্রুপ আসে, যে এই ওএইচের জায়গায় যদি আরেকটা কার্বক্সিলিক অ্যাসিডে আর সিও পার্ট ঢুকে যায়, আর সিও পার্ট যদি ঢুকে যায়, তাহলে সেটা কি হয়ে যাবে? অ্যাসিড অ্যানহাইড্রাইড। আমি সংকেতটা লিখব কি করে? আচ্ছা, আর সি ডবল ও সি আর, অ্যাসিড অ্যানহাইড্রাইড।
Now, what do you mean by acid anhydride? Acid anhydride माने की? Acid anhydride माने होच्छे acid थेके जल बेरिए गेले. Acid थेके भालो करे शोनो. Acid थेके जल बेरिए गेले जेटा पड़े थाके सेटाके आमरा बोली acid anhydride. किरकम जिनिसटा? चलो देखा जाक जिनिसटा किरकम हय. आमी जिनिसटा मुछलाम. नोट करे निते होबे किन्तु बार बार. हाँ कारण যেহেতু অনলাইন মানে ডিজিটাল বোর্ড না এটা তো অ্যাসিড অ্যানহাইড্রেট ফর এন এক্সাম্পল এটা একটা কার্বক্সিলিক অ্যাসিড মানে পরিষ্কার করে দিকি তাহলে জিনিসটা বুঝতে পারবে পার্ট ঢুকে যায় আর সিও পার্ট যদি ঢুকে যায় তাহলে সেটা কি হয়ে যাবে অ্যাসিড অ্যানহাইড্রাইড আমি সংকেতটা লিখব কি করে আচ্ছা আর সি ডবল ও সি acid anhydride now what do you mean by acid anhydride acid anhydride মানে কি acid anhydride মানে হচ্ছে acid থেকে জল বেরিয়ে গেলে acid থেকে ভালো করে শোনো acid থেকে জল বেরিয়ে গেলে যেটা পড়ে থাকে সেটাকে আমরা বলি acid anhydride কি রকম জিনিসটা চলো দেখা যাক জিনিসটা কি রকম হয় আমি জিনিসটা মুছলাম নোট করে নিতে হবে কিন্তু বারবার হ্যাঁ কারণ যেহেতু অনলাইন মানে ডিজিটাল বোর্ড না এটা তো অ্যাসিড অ্যানহাইড্রেট ফর এন এক্সাম্পল এটা একটা কার্বক্সিলিক অ্যাসিড মানে পরিষ্কার করে দিকি তাহলে জিনিসটা বুঝতে পারবে এটা একটা কার্বক্সিলিক অ্যাসিড এর সঙ্গে আরেকটা কার্বক্সিলিক অ্যাসিড এসেছে এর সঙ্গে আরেকটা কার্বক্সিলিক দুটো কার্বক্সিলিক অ্যাসিড থেকে কি হলো একটা জল যদি বেরিয়ে যায় এক অণু জল দুটো কার্বক্সিলিক অ্যাসিড অণু থেকে আমি একটা জলকে একটা জলের অণুকে এক্সট্রাক্ট করে বার করে দিলাম আমি একটা জল বের করে দিলাম তাহলে যে নতুন একটা বংশের জন্ম হয় নতুন একটা জাতির জন্ম হয়েছে অর্গানিকে সেটার নাম হচ্ছে অ্যাসিড অ্যানহাইড্রাইড হাইড্রাইড মানে অ্যানহাইড্রাইড মানে অনাদ্র অ্যানহাইড্রাইড হাইড্রেটেড হাইড্রো এই কথাগুলো হাইড্রেশন এগুলো না হাইড্রোলিসিস জলের সঙ্গে যুক্ত অ্যানহাইড্রাইড মানে জল ঢুকানো হলো বাবাসে হাইড্রাইড মানে তো নেগেটিভ চার্জযুক্ত হাইড্রোজেনকে বোঝায় হ্যাঁ হাইড্রাইডগুলো তো জল বের করে না অ্যানহাইড্রাইড হাইড্রাইডের অপোজিট অ্যানহাইড্রাইড তো এটাকে লিখলে যেরকম দেখা যাবে আর এটা দেখে দেখি কিচ্ছু না এবার এটা বেরিয়ে গেল তো এটার সঙ্গে এই বন্ডের এই কার্বনের সঙ্গে এই কার্বন ডাইরেক্ট বন্ড হয়ে যাবে তো সিম্পল সো দিস ইজ এর নামটা ভালো করে নোট করে রাখো দিস ইজ অ্যাসিড অ্যানহাইড্রাইড দিস ইজ অ্যাসিড অ্যানহাইড্রাইড ওকে সো নেক্সট টাইপ অফ ইজ হ্যালোজেন সেই সকল অর্গ্যানিক কম্পাউন্ড যেখানে ফাংশনাল গ্রুপ হিসেবে হ্যালোজেন আছে সেগুলোকে আমরা অ্যালকিল হ্যালাইড বলে চিনি অ্যারাইল হ্যালাইড বলে চিনি অ্যালকিল হ্যালাইড হলে তারা এরকম আর এক্স সংকেত জেনারেল হয় আদারওয়াইজ ও হ্যাঁ সরি একটা জিনিস ভুলে গেছি অক্সিজেন যুক্ত যে সকল ফাংশনাল গ্রুপ যুক্ত অক্সিজেন আছে এরকম ফাংশনাল গ্রুপ যে সকল অর্গ্যানিক কম্পাউন্ড আছে তাদের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ ভুলে গেছি সরি অ্যালকোহল অ্যালকোহল খুব পরিচিত অ্যালকোহল সবাই ছোটবেলায় কম বেশি সবাই খেয়েছে অ্যালকোহল প্রত্যেকটা ওষুধের মধ্যে প্রত্যেকটা পারফিউমের মধ্যে অ্যালকোহল থাকে তো অ্যালকোহলটা ছুটে গিয়েছিল তো এবার সেই সকল কম্পাউন্ড যেগুলোর মধ্যে হ্যালোজেন থাকে হ্যালোজেন আমি হ্যালোজেন বলতে কি বোঝাচ্ছি ফ্লুরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন এবার অ্যাস্টাটিনকে হ্যালোজেন হিসেবে ধরা হয় বাট অ্যাস্টাটিন রেডিওঅ্যাক্টিভ তো হ্যালোজেন ক্যাটাগরিতে আনা হয় না হ্যাঁ তুমি অ্যাস্টাটিন দিয়ে কোনো অর্গ্যানিক কম্পাউন্ড তুমি পাবে না তোমাদের সিলেবাসে অ্যাস্টাটিন দিয়ে কোনো নাই মানে উল্লেখই নেই উল্লেখই নেই ওকে সো লেটস ডোন্ট ওয়ারি অ্যাবাউট দ্যাট তো এরা যখন অর্গ্যানিকে থাকবে এরা যখন অ্যালকিল গ্রুপের সঙ্গে থাকবে দেন ইট উইল বি নোন অ্যাজ অ্যালকিল হ্যালাইড নামগুলো সবসময় লেখার সময় তো একটু নোট করে নাও অ্যালকিল হ্যালাইড যখন অ্যারোমেটিক গ্রুপের সঙ্গে থাকবে তখন নাম হবে অ্যারাইল হ্যালাইড অ্যারোমেটিক হাইড্রোকার্বন অ্যারোমেটিক হ্যালাইড আর যখন বেঞ্জিনের সঙ্গে থাকবে দেন ইট উইল নোন অ্যাজ ফিনাইল হ্যালাইড বাট ফিনাইল হ্যালাইড বলো অ্যারাইল হ্যালাইড বলো এবার এখানে এআর এখানে পিএইচ এর মানে আমি বলে দিয়েছি তো এটা তোমরা দেখবে সো এর একটা ক্যাটাগরি নেক্সট ইজ অর্গ্যানিক কম্পাউন্ডস কন্টেইনিং নাইট্রোজেন কথাটা ভালো করে শোনো
অর্গ্যানিক কম্পাউন্ড কন্টেইনিং নাইট্রোজেন, যে সকল অর্গ্যানিক কম্পাউন্ডের মধ্যে নাইট্রোজেন আছে। এবার নাইট্রোজেন গঠিত জৈব যৌগ আলাদা আছে, ফাংশনাল গ্রুপের ভিত্তিতে আমরা ভাগ করলাম। তো এরা হচ্ছে আলাদা চ্যাপ্টার ক্লাস টুয়েলভে তোমাদের আছে, পুরো আলাদা বিক্রিয়া টিক্রিয়া সব আছে, ঠিক আছে? লেটস উইট। তো এবার ব্যাপারটা কি হচ্ছে, তার এক্সাম্পল কি, এই যে আর এনএস টু, তার একটা সব থেকে পরিচিত এক্সাম্পল অ্যামিন। মানে অ্যামিন যখন সেকেন্ড ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে ফার্স্ট ডিগ্রি অ্যামিন, এক ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে টু ডিগ্রি অ্যামিন। কার্বক্সিলিক অ্যাসিডের ডেরিভেটিভ, মানে কার্বক্সিলিক অ্যাসিড থেকে আসে, বাট এটা কার্বক্সিলিক অ্যাসিড থেকে আসছে বলে এমন যে কার্বক্সিলিক অ্যাসিডের ডেরিভেটিভ, তুমি নর্মালিও বলতে পারো, কোনো অসুবিধা নেই এদেরকে। হ্যাঁ, নর্মালিও বলা যায়। নর্মালি তুমি এদেরকে নাইট্রোজেন পরিবারেরও, নাইট্রোজেন পরিবার থেকে আসা একটা অর্গ্যানিক কম্পাউন্ডও তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তো এরা গেল। এবার অ্যালিফ্যাটিক অ্যামিন, এগুলো অ্যালিফ্যাটিক কেন, কারণ এগুলোর মধ্যে অ্যালকিল গ্রুপ আছে। নর্মাল অ্যারোমেটিক তো আলাদা না, বাট অ্যারোমেটিক অ্যামিনও হতে পারে, অ্যারোমেটিক অ্যামিন, যার মধ্যে একটা খুব পপুলার অ্যানিলিন। এই অ্যানিলিনটা হচ্ছে তোমরা ফিজিক্সে না ক্যালোরিমিতিতে পাবে, এই অ্যানিলিনটা হচ্ছে বর্তমানে শ্রেষ্ঠ ক্যালোরিমিতিক পদার্থ। আগে না ক্যালোরিমেট্রি করার সময়, ক্যালোরিমিতি করার সময় ক্যালোরিমিতি পদার্থ হিসেবে জলকে নেওয়া হতো, কিন্তু জল একটু বিচিত্র টাইপের ব্যক্তি, তো জলকে সরিয়ে দিয়ে পরবর্তীকালে অ্যানিলিনকে শ্রেষ্ঠ ক্যালোরিমিতিক পদার্থ বলা হয়। এবার অ্যানিলিন সম্পর্কে সব ইতিহাস তোমরা ক্লাস টুয়েলভে জানবে, অ্যানিলিন বা এই নাইট্রোজেন গুলো তো চ্যাপ্টার আমাদের ক্লাস ইলেভেনে নেই। তো এখানেই আমাদের ফাংশনাল গ্রুপের ভিত্তিতে অর্গ্যানিক কম্পাউন্ডের ক্লাসিফিকেশনটা শেষ হলো। তো আমরা দুটো টাইপের অর্গ্যানিক কম্পাউন্ডের ক্লাসিফিকেশন করলাম, একটা হচ্ছে চেনের ভিত্তিতে, নাম্বার ওয়ান ইজ চেন, আর আরেকটা হচ্ছে ফাংশনাল গ্রুপ। ঠিক আছে, তো এই দুটোই আমাদের এখন কমপ্লিট। নাও নেক্সট ইজ, আজকে আমাদের শেষ করতে হবে জিনিসটা, কমপ্লিট কভার আপ করা জরুরি হ্যাঁ। তো নেক্সট ইজ, নেক্সট কি, সলভেন্ট। আমাদের অর্গ্যানিক সম্পর্কে, সলভেন্ট সম্পর্কে জানতে হবে, অর্গ্যানিক সলভেন্ট। এবার অর্গ্যানিক সলভেন্ট বলো, শুধু সলভেন্ট বলো, ব্যাপার কি, অর্গ্যানিক সলভেন্ট মানে যেগুলোর মধ্যে যেগুলোর মধ্যে অর্গ্যানিক কেমিস্ট্রিতে ইউজ করা হয় কার্বন হাইড্রোজেন আছে যেগুলোর মধ্যে, যেমন খুব পরিচিত সলভেন্ট হচ্ছে মিথেন, মিথেন জল। এবার এই সলভেন্টের কিছু ভাগ আছে। এবার হাউ মেনি টাইপস অফ সলভেন্ট, পৃথিবীতে কত রকমের সলভেন্ট আছে? দেখো ইনঅর্গ্যানিকের সলভেন্টের কথা বললে অনেকগুলো সলভেন্ট আছে, ইনঅর্গ্যানিকের সলভেন্ট আমি কথা বলছি না, বেসিক যে সলভেন্টগুলো লাগবে সেটা তোমাদের জানতে হবে। এগুলো হচ্ছে মানে কি বলবো, বাড়ি তৈরি হচ্ছে অর্গ্যানিক কেমিস্ট্রি, ইট, এগুলো এই ইটগুলো না ভালো করে গাঁথিয়ে দিলে বাড়ির দেওয়াল ভেঙে পড়বে, তো ভালো করে মনে রাখতে হবে, বিক্রিয়া বুঝতে পারবে না তোমার নাহলে। সলভেন্টকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, দুভাগের মধ্যে একটা ভাগ হচ্ছে পোলার অ্যান্ড সেকেন্ড ওয়ান ইজ নন পোলার। পোলার মানে, পোলার মানে তারা যেগুলো ধ্রুবীয়, ধ্রুবীয় মানে যেখানে একটা পরমাণু আছে, দুটো পরমাণুর মধ্যে যে বন্ড আছে একটার দুটোর মধ্যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা অনেক বেশি, ইজ গ্রেটার দেন 0.5, ইজ গ্রেটার দেন 0.5 অ্যাকর্ডিং টু পাউলিং স্কেল। তো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যখন এত বেশি হয়ে যাবে না, তখন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যখন বেশি হয়ে যাবে তখন কি হবে, ওদের মধ্যে পোলারিটি সৃষ্টি হবে। যদি ফর আমি অ্যাজাম্পশন ধরো বি পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাহলে বি কি করবে, ইলেকট্রনগুলো নিজের দিকে টানবে, মানে বি এর দিকে হয়ে যাবে ডেল্টা নেগেটিভ। এ যখন নিজের এর তো তাহলে ইলেকট্রনটা কমে যাচ্ছে, ওটা টেনে নিচ্ছে, এ তাহলে কি হয়ে যাবে ডেল্টা পজিটিভ। তো এরা তাহলে কি হলো, একটা ডাইপোল, মানে দুটো চার্জের দুটো দুটো আধান, দুটো আধানের সৃষ্টি হলো, একটা দ্বিমেরুর সৃষ্টি, একটা ডাইপোলের সৃষ্টি হলো।
এরকম পুরো চেন পুরো সলভেন্টের মলিকুলগুলোর মলিকুলটাতে পোলার হয়ে গেল, ধ্রুবীয় হয়ে গেল। নাও এবার কেমিস্ট্রিতে একটা কথা আছে, লাইক ডিজলভস লাইক, কি বললাম, লাইক ডিজলভস লাইক মানে পোলার সলভেন্টে শুধুমাত্র পোলারই পোলার সলভেন্টে শুধুমাত্র পোলার মলিকিউলসই সলিউবল, অর্থাৎ ধ্রুবীয় দ্রাবকে শুধুমাত্র ধ্রুবীয় অণুগুলোই মিশতে পারে, গুল মানে দ্রবীভূত হতে পারে। হ্যাঁ, না দ্রবীভূত হওয়ার মানে কি, দ্রবীভূত হওয়ার মানে হচ্ছে ধরো পোলার সলভেন্টের একটা এক্সাম্পল, খুব কমন এক্সাম্পল হচ্ছে জল, কমন এক্সাম্পল হচ্ছে জল, ওয়াটার, ওয়াটার ইজ এ পোলার, কেন দেখতেই পাচ্ছ একটা অক্সিজেন আর একটা হাইড্রোজেন, তো এখানে অবশ্যই ডেল্টা ডেল্টা পজিটিভ আসছে আর অক্সিজেনের মাথায় ডেল্টা নেগেটিভ আসবে, তো পোলার সলভেন্ট, ঠিক আছে। তো এবার যখন কোনো বস্তুকে তুমি জলে ডিজলভ করবে, ফর অ্যান এক্সাম্পল একটা পোলার হাইড্রোক্লোরিক অ্যাসিডকে তুমি যদি জলের মধ্যে ডিজলভ করো, তাহলে কী হয়ে যাবে, এইচ প্লাস সিএল মাইনাসে ভেঙে যাবে, তাহলে এবার কী হবে, সিএল মাইনাস পরমাণুগুলোকে, হ্যাঁ সিএল মাইনাস পরমাণুগুলোকে কী করবে, হাইড্রোজেন অ্যাটমগুলো আছে না, এরা এরকম ভাবে ঘিরে থাকবে, আমি একটা ছবি দেখাচ্ছি, এরা এরকম করে ঘিরে থাকবে সলভেশন, এরা কি হবে, এটা কেস তৈরি করবে, কেন এই হাইড্রোজেন গুলো তো পজিটিভ, তো সিসিএল ফোর একটা, পরে কার্বন টেট্রাক্লোরাইড, তারপরে ক্লোরোফর্ম, পরে সিএসসিএল থ্রি, কারণ এদের ধ্রুবীয়তা নেট ডাইপোল, নেট ডাইপোল অর্থাৎ ডিবাই জিরো, ডিবাই জিরো এদের। তো নন পোলারের মধ্যে আরো কিছু এক্সাম্পল যদি বলি, অনেক এক্সাম্পল আছে, হ্যাঁ কার্বন নন পোলার, এই যে অ্যালকেনগুলো, কিছু অ্যালকেন আছে যেগুলো দ্রাবক হিসেবে ব্যবহার, যেমন এন হেক্সেন, এগুলো নোট করে রাখো ভাই, এগুলো নোট করে রাখো, এন হেক্সেন ইজ এ ভেরি গুড সলভেন্ট, এন হেক্সেন। হ্যাঁ পোলারের মধ্যে ইথার, ইথার কম্পাউন্ড যে একটু একটু আগে আমি দেখালাম, ইথার, এই যে ইথারের জেনারেল ফর্মুলা ইথার, তো ইথার এজ এ পোলার সলভেন্ট হিসেবে কাজ করতে পারে, এটা আমি প্রচুর এরকম এক্সাম্পল দেখালাম, ঠিক আছে। আচ্ছা এবার আমি একটা কথা বলি, পোলার সলভেন্টকে দুটো ভাগে ভাগ করা যায়, নন পোলারের কোনো ভাগ নেই, ক্যাটাগরি শেষ, পোলার সলভেন্টকে না সরি দুটো না তিনটা ভাগে ভাগ করা যায়, এলো নোট করে রাখো ভাই। এক নম্বর ভাগ হচ্ছে প্রোটিক, পোলার প্রোটিক সলভেন্ট, দু নম্বর হচ্ছে পোলার এপ্রোটিক সলভেন্ট, অ্যাপ্রোটিক সলভেন্ট, তিন নম্বর হচ্ছে অ্যাম্ফোটেরিক সলভেন্ট, অ্যাম্ফোটেরিক, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাপার হচ্ছে প্রোটিক সলভেন্টকে অপর কথায় প্রোটোজেনিক সলভেন্টও বলা হয় ভাই, এগুলো নোট করে রাখো কিন্তু তোমাদের জন্য ভালো করে, বইতে কিন্তু পাবে না এইভাবে, এগুলো কিন্তু বইতে নোট লেখা নেই। অ্যাপ্রোটিক সলভেন্টের মধ্যে অ্যাপ্রোটিক সলভেন্টকে অপর ভাষায় প্রোটোফিলিকও বলা হয়, প্রোটোফিলিক, নাও হোয়াট ডু ইউ মিন, প্রোটোজেনিকও বলা হয় এদেরকে, এটাকে প্রোটোজেনিকও বলা যায়, অপর কথা এর অপর কথা হচ্ছে প্রোটোফিলিক, আর এটা অ্যাম্পোটিক ট্যাম্পোটিক। এবার আসি প্রত্যেকটা এক্সাম্পল, প্রোটিক সলভেন্ট মানে কি, দেখো প্রোটিক সলভেন্ট মানে হচ্ছে যারা প্রোটন জেনারেট করে, দেখো প্রোটোজেনিক কথাটা থেকে বুঝছো, প্রোটোজেনিক মানে প্রোটো মানে প্রোটো মানে প্রোটন, এইচ প্লাস, লেবাইল এইচ প্লাস, লেবাইল এইচ প্লাস, লেবাইল এইচ প্লাস যারা জেনারেট করে, মানে যারা এইচ প্লাস জেনারেট করে। এবার এইচ প্লাস কারা জেনারেট করে, কারা এইচ প্লাস কোত্থেকে আসবে, হাইড্রোজেনের সঙ্গে যদি কোনো খুব বেশি তড়িৎ ঋণাত্মক পরমাণু যুক্ত থাকে, আরে ভাই তবেই তো এইচ প্লাস রিলিজ হবে, হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেন থাকলে, হাইড্রোজেনের সঙ্গে নাইট্রোজেন থাকলে, হাইড্রোজেনের সঙ্গে ফ্লুরিন থাকলে, হাইড্রোজেনের সঙ্গে সালফার থাকলে, এরকম হাইলি মানে হাইড্রোজেনের সাথে যত হ্যালোজেন আছে, যে কোনো একটা হ্যালোজেন যুক্ত থাকলে, তাই না, হ্যালোজেন মানে হাইড্রোজেনের থেকে অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণু যদি আমার এখানে যুক্ত থাকে, আরে ভাই তাহলে তো হয়ে গেল, তাহলেই তো কি করবে, প্রোটন জেনারেট করবে, প্রোটন জেনারেট করবে, প্রোটন যখন জেনারেট করতে পারছে তাহলে কি হলো, প্রোটিক সলভেন্ট, এর হচ্ছে প্রোটিক সলভেন্টের ক্যাটাগরির মধ্যে পড়ে যায়। প্রোটিক সলভেন্টের এক্সাম্পল বলি, একটু আগে যে পোলারে গুলো বললাম, প্রোটিক সলভেন্টের মধ্যে দেখো জল আছে, ওয়াটার আছে প্রোটিক সলভেন্ট,
প্রোটিক সলভেন্ট হচ্ছে বটা। এবার ব্যাপার আছে, মাইন্ড ইট, হাইড্রোজেনের সঙ্গে ডাইরেক্টলি, নোট ইট, হাইড্রোজেনের সঙ্গে ডাইরেক্টলি যে সকল তড়িৎ ঋণাত্মক ডাইরেক্টলি যখন যুক্ত থাকবে, হ্যাঁ মিথাইল গ্রুপের সঙ্গে যুক্ত আছে বলে ভেবো না প্রোটিক হয়ে গেল, নো, মিথাইল গ্রুপের সঙ্গে যুক্ত আছে বলে ভাববো না যে হয়ে যাবে, মিথাইল গ্রুপ যুক্ত আছে এখানে তো হাইড্রোজেন, তো হাইড্রোজেনের সঙ্গে যুক্ত আছে, না এই কনসেপ্ট ভুল। হাইড্রোজেন ডাইরেক্টলি যার সঙ্গে যুক্ত থাকবে, সরি, হাইড্রোজেন ডাইরেক্টলি যার সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে, যেমন জল ওয়াটারের ক্ষেত্রে তুমি দেখো হাইড্রোজেনের সঙ্গে ডাইরেক্টলি একটা হাইলি ইলেকট্রোনেগেটিভ অ্যাটম যুক্ত আছে, তো এটা প্রোটিক। আবার তুমি যদি বলো ভাই ইথার কি ইলেকট্রোনেগেটিভ, ইথার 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 ইথারের জেনারেল, আচ্ছা ইথার কি তাহলে প্রোটিক সলভেন্ট, ইথার কি প্রোটিক, না, কেন প্রোটিক না, ইথারের এই যে কার্বন, এটা এটা কার্বন, এটা কার্বন, হাইড্রোজেন না, কার্বন, ও কি করে এইচ প্লাস ছাড়বে, ইথার অ্যাপ্রোটিক, প্রোটোফিলিক, হ্যাঁ তো আসবো, তো জাস্ট লাইক দ্যাট। এবার আরও এক্সাম্পল আছে, অ্যামোনিয়া, জল আছে, অ্যামোনিয়া আছে, অ্যালকোহল আছে প্রোটিক সলভেন্টের মধ্যে, অ্যালকোহল পরে, কার্বক্সিলিক অ্যাসিড পরে, একটু আগে যেগুলো বললাম, কার্বক্সিলিক অ্যাসিড পরে, অ্যালডিহাইড পরে, কিটোন পরে, ঠিক আছে, এরা এজ এ তুমি ডাইক্লোরোমিথেন এরা পরে, তো এরা এজ এ প্রোটিক, মানে যেটা প্রোটন জেনারেট করতে পারে, প্রোটিক সলভেন্টের আরও ভালো এক্সাম্পল নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, সরি, নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এরাও এজ এ সলভেন্ট, কারণ এদেরকে ইউজ করা যায় না, এরা এই তিনটা অ্যাসিড, এই তিনটা ত্রিদেব, এই তিনটা ত্রিদেবের ব্যবহার অর্গ্যানিক হোক ইনঅর্গ্যানিক হোক সব জায়গায় আছে, তুমি এদেরকে ইউনিভার্সাল অ্যাসিড ধরে নাও। আরে এরা প্রোটিক, তো প্রোটন এরা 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 জলে ডিজলভ হয়ে প্রোটন জেনারেট করে না, তো প্রোটন হয়ে গেল, তো তো প্রোটোজেনিক, সো ইট ইজ প্রোটিক, একটা বুঝলে বাকিগুলো সব বলে যাবে। আরেকটা হচ্ছে অ্যাপ্রোটিক, অ্যাপ্রোটিক অপর নাম কি দিয়েছে, প্রোটোফিলিক, নামটা শুনে কি ফিল আসছে, প্রোটোফিলিক মানে প্রোটনকে ভয় পায়, মানে প্রোটনকে অ্যাকসেপ্ট করছে, অ্যাকচুয়ালি এখানে প্রোটন জেনারেট করে প্রোটন ডোনেট করছে, ও প্রোটনকে অ্যাকসেপ্ট করছে, প্রোটনকে অ্যাকসেপ্ট করছে, তো এরা হচ্ছে অ্যাপ্রোটিক সলভেন্ট, যেমনটা একটু আগে এক্সাম্পল বললাম ইথার, ইথারের যে এই ইথার একটা অ্যাপ্রোটিক সলভেন্ট, মানে হাইড্রোজেন যখন হাইলি ইলেকট্রোনেগেটিভ অ্যাটমের সঙ্গে ডাইরেক্টলি যুক্ত থাকবে না, দেন ওটা ওই অর্গ্যানিক কম্পাউন্ড যদি অ্যাজ এ সলভেন্ট হিসাবে ইউজ করি, দেন ইট উইল বি অ্যাক্ট অ্যাজ এ, ইট উইল অ্যাক্ট অ্যাজ এ কি বলবো, অ্যাপ্রোটিক সলভেন্ট, যেমন ধরো কার্বন টেট্রাক্লোরাইড, CCl4, আমি এটা অ্যাকচুয়াল স্ট্রাকচার এটা না, এটা আমি জাস্ট দেখানো, কার্বন টেট্রাক্লোরাইড, এটা একটা অ্যাপ্রোটিক সলভেন্ট, নন পোলার অ্যাপ্রোটিক, এবার এটা পোলার প্রোটিকও হতে পারে, পোলার অ্যাপ্রোটিকও হতে পারে, পোলার প্রোটিকও হয়, পোলার অ্যাপ্রোটিকও হয়, মানে এটা প্রোটন নিতে পারে, এবার প্রোটন কারণে নাইট্রিক অ্যাসিডও প্রোটন নিতে পারে, নাইট্রিক অ্যাসিডও প্রোটন নিতে পারে, কী করে নিতে পারে, এটা আমরা দেখবো বেনজিনের নাইট্রোজেন বিক্রিয়াতে। দেখো ব্যাপারটা কি বলো তো, অ্যাসিড বেসের কনসেপ্টটা দিয়ে তুমি বুঝতে পারবে, অ্যাকচুয়ালি এই কনসেপ্টটা না ব্রনস্টেড লাউরি কনসেপ্টের উপর বেস করে তৈরি, যে ব্রনস্টেড লাউরি বলেছে যে যত সহজে প্রোটন ডোনেট করতে পারবে সে তত স্ট্রং অ্যাসিড, যে যত সহজে প্রোটন অ্যাকসেপ্ট করতে পারবে বা ওইচ মাইনাস হাইড্রোক্সাইড আয়নকে ডোনেট করতে পারবে সে তত স্ট্রং বেস, তো এই পুরোটা হচ্ছে প্রোটিক আর অ্যাপ্রোটিক আর অ্যাম্পোট্রিকটা আসবো, এটা হচ্ছে ওই ব্রনস্টেড লাউরি কনসেপ্টের উপর বেস করে। নাও থার্ড ওয়ান ইজ অ্যাম্পোট্রিক সলভেন্ট, অ্যাম্পোট্রিক মানে উভধর্মী, অ্যাম্পো উভধর্মী, উভ মানে প্রোটিকো অ্যাপ্রোটিকো, যেমন জল, যেমন অ্যামোনিয়া, যেমন অ্যালকোহল, এই তিনটা একটু আগে এখানে বলছিলাম, এরা আবার অ্যাপ্রোটিক, এরা প্রোটনকে অ্যাকসেপ্টও করতে পারে, কারণ জল H3O+, অ্যামোনিয়া কী হতে পারে NH4+, প্রোটন অ্যাকসেপ্ট করছে, এ কী হতে পারে ROH2+, ROH2+, ও পজিটিভ চার্জ নিতে পারে, কারণ এখানে দেখো নাইট্রোজেনের এক জোড়া লোন পেয়ার আছে, অক্সিজেনের দুই জোড়া লোন পেয়ার আছে, সরি দুই জোড়া লোন পেয়ার আছে, এই অ্যালকোহলে অক্সিজেন, এরা কী করবে, এরা বাইরে থেকে প্রোটন নিতে পারবে, খুব সহজেই প্রোটন নিতে পারবে, তেমনি অ্যাম্পোটেরিক হিসাবে আমি নাইট্রিক অ্যাসিডকেও আমি অ্যাম্পোটেরিক সলভেন্ট বলতে পারি, নাইট্রিক অ্যাসিডকে
পোলার অ্যাম্পোট্রিক নাইট্রিক অ্যাসিড কি করবে, প্রোটন নিতেও পারে। এটা একটা খুব সিম্পল এক্সাম্পল, আমরা যখন বেঞ্জিনের নাইট্রেশন বিক্রিয়া দেখব, নাইট্রেশন বিক্রিয়া তখন আমরা দেখব নাইট্রোনিয়াম আয়ন ফর্মের সময় আমরা দেখব নাইট্রিক অ্যাসিড সালফিউরিক অ্যাসিড থেকে প্রোটন নিচ্ছে, নাইট্রিক অ্যাসিড প্রোটন নিচ্ছে সালফিউরিক অ্যাসিড থেকে, তখন নাইট্রিক অ্যাসিড অ্যাজ এ বেস, সালফিউরিক অ্যাসিড অ্যাজ এন অ্যাসিড কাজ করছে, বাট অ্যাকচুয়ালি ইট ইজ অ্যাক্টিং অ্যাজ এ অ্যাম্পোটেরিক সলভেন্ট, অ্যাম্পোটেরিক সলভেন্ট। ঠিক আছে, সলভোলাইসিস এর সলভেশন যেটা হলো না, যেটা আমি একটু আগে বললাম যে চার্জগুলোকে, চার্জগুলোকে যে ঘিরে একটা কেজের মতো তৈরি করে রাখা ওদেরকে, দিস প্রসেস ইজ নোন এ সলভোলাইসিস, দ্রাবকায়ন বা দ্রাবকায়ন বা সলভোলাইসিস। আর সলভেন্ট হিসাবে যখন আমি জল ব্যবহার করব, সে নামটা চেঞ্জ হয়ে গিয়ে হয়ে যাবে হাইড্রোলাইসিস। কি বললাম? হাইড্রোলাইসিস। ওকে, এই কথাগুলো অবশ্যই মনে রাখবে। তো এই হচ্ছে সলভেন্টের ক্যাটাগরি ছিল আমাদের, এই সলভেন্টের আমাদের ক্যাটাগরি ছিল, আর বেশি কিছু তো আপাতত ব্যাস এইটুকুই আমার আজকে লেকচারের আলোচ্য বিষয় ছিল। আর কিছু বলার থাকলে আমি, আচ্ছা লেবাইল হাইড্রোজেন একটু আগে বললাম, লেবাইল কথাটার মানেটা আমি একটু বলে রাখি। দেখবে লেবাইল হাইড্রোজেন, হোয়াট ডু ইউ মিন বাই লেবাইল এইচ প্লাস? লেবাইল এইচ প্লাস মানে মোর অ্যাসিডিক, ইটস নট সিম্পল এইচ প্লাস, এটা কোনো সিম্পল এইচ প্লাস না। এই এইচ প্লাসের মানে হলো এটা অনেক বেশি অ্যাসিডিক হাইড্রোজেন, অ্যাসিডিক হাইড্রোজেন বলে এটাকে লেবাইল এইচ প্লাস আমরা বলছি। এরকম লেবাইল হ্যালোজেন হবে, লেবাইল কার্বন, লেবাইল অক্সিজেন হবে, লেবাইল নাইট্রোজেন হবে, ন্যাসেন্ট হাইড্রোজেন হবে, ন্যাসেন্ট কার্বন হবে। এবার না, অর্গানিক কেমিস্ট্রি অনেকগুলো টার্মিনোলজি আছে, একটা মিনিট। অর্গানিক কেমিস্ট্রি অনেকগুলো টার্মিনোলজি আছে, তো ওই টার্মিনোলজিগুলো না আমি একটা ভালো, খুব ভালো জায়গা থেকে পেয়েছি। তো আজকের লেকচার তো আপাতত এত পর্যন্তই থাকলো, হ্যাঁ আজকে এই পর্যন্তই। আর আর কিছু গুরুত্বপূর্ণ মেসেজ তোমাদেরকে দেওয়ার আছে। একটা হচ্ছে আমি সলভেন্টের একটা পিডিএফ, আমি পুরো পিডিএফ কি ছবি হবে, হবে কিছু একটা, আমি ওটা লিংক ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওতে দিয়ে দিব। আর তোমরা ওই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পুরো সলভেন্টের চার্ট পেয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না। আরও অর্গ্যানিক সলভেন্ট, ডাইমিথাইল সালফোক্সাইড আছে, তারপরে ডাইমিথাইল ফর্মামাইড আছে, হ্যাঁ তারপরে এরকম অনেক সলভেন্ট আছে, অ্যালকোহল ইথানল অ্যাজ এ সলভেন্ট কাজ করে। তো সলভেন্টের লিস্ট আমি পিডিএফে ডেসক্রিপশন বক্সে পাঠিয়ে দিব। আর একটা লিংক আছে, ওই লিংক হচ্ছে অর্গ্যানিক কেমিস্ট্রি গ্লোসারি। কি বললাম? ওটা হচ্ছে অর্গ্যানিক কেমিস্ট্রি গ্লোসারি। তো এই অর্গ্যানিক কেমিস্ট্রি গ্লোসারি টাইটেলে গিয়ে মানে এটা একটা জায়গা আছে, আমি এটা লিংক তোমাদেরকে আমি পাঠিয়ে দিব, তোমাদেরকে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ডেসক্রিপশনে আমি তোমাদেরকে দিয়ে দিব এই দুটো লিংক। তো তোমরা ওই দুটো লিংক থেকে ডাউনলোড করতে পারবে আরামসে, ওই লিংকটা ভিজিট করো। তাহলে অর্গ্যানিক কেমিস্ট্রির যত টার্ম আছে না, এই যে এবিসিডি, ওখানে পরপর পরপর এবিসিডি অ্যালফাবেটিক্যালি দেওয়া আছে, তো প্রত্যেকটা যত টার্মিনোলজিগুলো আছে, খুব কিছু অর্গ্যানিকের টার্মিনোলজিগুলো জানা খুব দরকার। তো টার্মিনোলজিগুলোকে তোমরা একবার জেনে আসবে, টার্মিনোলজিগুলোকে অবশ্যই তোমরা দেখবে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর যে ভিডিওটা, যে সলভেন্টের লিস্ট, ওটাও তোমরা পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল। তো নেক্সট আমরা কি আলোচনা করব, নেক্সট ভিডিওতে আমরা আলোচনা যেটা করব, জিওসির কিছু ইলেকট্রনিক এফেক্ট আসতে আরও দুটো লেকচার পরে আসবে। তো আরও একটা জিনিস গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে এনার্জি প্রোফাইল ডায়াগ্রাম। হোয়াট ইজ এনার্জি প্রোফাইল ডায়াগ্রাম? হ্যাঁ, আমি তোমাদেরকে আগাম বলে রাখছি, আমি এটা কিনিয়ে আমি এনার্জি প্রোফাইল ডায়াগ্রাম, হোয়াট ইজ এনার্জি প্রোফাইল ডায়াগ্রাম, হাউ ফার হাউ ফাস্ট এ রিয়াকশন, কাইনেটিক্স অ্যান্ড থার্মোডাইনামিক্স অফ এ অর্গ্যানিক রিয়াকশন, রেট ইকুয়েশন কি, তোমরা দেখবে বিভিন্ন বইতে রেট ইকুয়েশন দেওয়া আছে, বিভিন্ন গ্রাফ দেওয়া আছে, কি সেইগুলো, হ্যামন্ড পস্টুলেট কাকে বলে, সেই জিনিসগুলোকে নিয়ে আমি পরের ভিডিওতে আসব, সেটা শুধুমাত্র সেগুলো নিয়ে হবে। আর পরবর্তীতে তারপরে অ্যাসিড বেসের কনসেপ্ট চলবে, অ্যাসিড বেস তো চলবে, আর অ্যাসিড বেসের পরে আমরা এক এক করে ইলেকট্রনিক এফেক্ট দিয়ে এবং অ্যাসিড বেস স্ট্রেংথ, ওগুলো আমরা অ্যাপ্লিকেশনগুলো করা শুরু করব। তো দ্যাটস ইট, আর আজকে তো এই পর্যন্তই থাকলো, আর আজকে আর বেশি কিছু বলবো না। তো ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ডিসক্রিপশন বক্সে আমি আমার ওই পিডিএফ আর ওটার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও। আর লেকচারটা ভালো লাগলে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বিকজ সাবস্ক্রাইবার একটু কমই আসছে আজকাল দেখছি, ও আমাদেরও কিছু ফল্ট ছিল, আমরা রেগুলারিটি একটু মেনটেন করতে পারিনি।
তো সাবস্ক্রাইবার তো আসবে ভালো ভিডিও করলে, তো চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ভিডিও কর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, আর আমাদের ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, আমাদেরকে ট্যাগ করতে পারো চাইলে, কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট সেকশন গিয়ে কোয়ারিজ করো, অ্যান্ড ফেসবুক পেজে গিয়ে কমেন্ট কোয়ারিজ করতে পারো। তো ঠিক আছে, দ্যাটস ইট, আর ওকে, সো গুড বাই অ্যান্ড জয় শ্রীরাম, জয় হনুমান।